সবজিটা কি অবস্থা? হ্যালো গাইস, ওয়েলকাম টু বাংলা খাদক। আমি আবারও হাজির হলাম নতুন ফুড রিভিউ নিয়ে। আজকে আমি ঢাকা ভার্সিটি এরিয়াতে, এখন লাঞ্চ টাইম। আই এম সো হাংরি, লেটস চেক আউট। হ্যালো গাইস, এখন লাঞ্চ টাইম। আমি টিএসসি থেকে লাঞ্চ প্যাকেট কিনলাম, ফ্রায়েড রাইস আর হচ্ছে চিকেন মশলা। গাইস, এখানে চিকেন মশলা আর হচ্ছে ফ্রায়েড রাইস আছে, মিক্স দুইটা, আর ভেজিটেবল আছে একটু। এখানে 3টা আইটেম আছে। তো এখন দেখি টেস্ট কী অবস্থা, লেটস চেক আউট। ফ্রায়েড রাইসটা অত ওইভাবে টেস্ট না, দেখি। সবজিটা কি অবস্থা? সবজিটা একটু বেশি টেস্ট, ফ্রায়েড রাইস থেকে। এটার দাম বেশি না, এটার দাম মাত্র 800 টাকা। 800 টাকা হিসেবে আমার কাছে যেটা মনে হয়েছে যে এটার কোয়ালিটি, কোয়ান্টিটি এবং সব কিছু মিলে ওভারঅল মোটামুটি ভালোই। কারণ এখানে যে চিকেন ঝাল ফ্রাইড যে আইটেম, অনেকগুলো পিস আছে এখানে প্রায় 7-8টা পিস আছে। এখানে আপনার বাড়ি থেকে কিনতে গেলে কমপক্ষে 200 টাকা 250 টাকায় কী করবে, কিন্তু জাস্ট টিএসসি মানে জাস্ট এটার দাম প্রায় জাস্ট 100 টাকা। আমার ফ্রায়েড রাইস, চিকেন এগুলো সবসময় প্রিয়, বাট টিএসসি মানে আমার কখনো টেস্ট করা হয়নি, এই ফার্স্ট। এখানে 3টার মধ্যে সবচেয়ে জোস্ট চিকেন ঝাল ফ্রাইটা জোস ফ্রায়েড রাইস থেকে। Get the